মাইক্রোওয়েভ ওভেন সেফ কিনা এটা নির্ভর করে আপনি সেটা কিভাবে ব্যবহার করছেন তার উপর। মাইক্রোওয়েভের রেডিয়েশন থাকে, এটা শুনেই অনেক মানুষ ভয় পেয়ে যায়। কিন্তু আগে আমাদের বুঝতে হবে রেডিয়েশন আসলে কি। সহজভাবে বলতে গেলে রেডিয়েশন মানে হলো এনার্জি এক জায়গা থেকে আরেক জায়গায় পার্টিকল বা ওয়েভের মাধ্যমে ভ্রমণ করছে। যেমন রেডিও ওয়েভ, যার মাধ্যমে আপনার ওয়াইফাই, ব্লুটুথ সহ নানা ডিভাইস কাজ করে, সেটাও এক ধরনের রেডিয়েশন। সূর্য থেকেও আমরা রেডিয়েশন পাই। ঠিক একইভাবে মাইক্রোওয়েভ ওভেনেও রেডিয়েশন থাকে। কিন্তু যে রেডিয়েশন নিয়ে সত্যিকারের ভয় পাওয়ার কারণ আছে সেটা হলো আয়নাইজিং রেডিয়েশন। এই রেডিয়েশন পরমাণুর ভেতর থেকে ইলেকট্রন বের করে দেয়, ফলে পরমাণু অস্থিতিশীল হয়ে যায়। এতে ডিএনএ ক্ষতিগ্রস্ত হতে পারে, ক্যান্সারের ঝুঁকি বাড়তে পারে। এক্স রে, গামা রে বা সিটি স্ক্যানের সময় এই ধরনের রেডিয়েশনের এক্সপোজার হয়। তবে মেডিকেল সেফটি সীমার মধ্যেই এই এক্সপোজার রাখা হয়। কিন্তু রান্নার জন্য যে মাইক্রোওয়েভ ওভেন ব্যবহার করা হয় তাতে কোনো ধরনের আয়নাইজিং রেডিয়েশন থাকে না। এতে তৈরি খাবারও রেডিও অ্যাক্টিভ হয়ে যায় না। এখন পর্যন্ত এমন কোনো বৈজ্ঞানিক প্রমাণ পাওয়া যায়নি যেখানে দেখা গেছে নির্দেশনা মেনে মাইক্রোওয়েভ ব্যবহার করলেই কারো ক্যান্সার বা বড় ধরনের স্বাস্থ্য ঝুঁকি হয়েছে। তবে নিরাপত্তার জন্য কিছু বিষয় অবশ্যই খেয়াল রাখা উচিত। যেমন ওভেন যেন কোনোভাবে ক্ষতিগ্রস্ত না হয়, এটি যেন ঠিকভাবে এবং ভালো অবস্থায় কাজ করে, দরজা বা দরজার হিঞ্জে কোনো লিকেজ না থাকে, খাবারের মধ্যে যেন সমানভাবে তাপ পৌঁছায়, কোন খাবারের জন্য কত তাপমাত্রা দরকার সেটা জানা থাকা উচিত। আর সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো মাইক্রোওয়েভ সেফ পাত্র ছাড়া অন্য কোনো পাত্র ব্যবহার করা যাবে না। কারণ ভুল ধরনের পাত্র ব্যবহার করলে সেখান থেকে ক্ষতিকর কেমিক্যাল খাবারে মিশে যেতে পারে। এটাই আসল স্বাস্থ্য ঝুঁকি। তবে আগে যেসব নির্দেশনা বলা হলো সেগুলো না মানলে এমন নয় যে খাবার রেডিও অ্যাক্টিভ হয়ে যাবে বা সেটা খেয়ে ক্যান্সার হবে কিংবা মৃত্যু হবে। কিন্তু আঘাত লাগতে পারে, খাবার ঠিকমতো রান্না না হতে পারে বা কেমিক্যাল লিক হতে পারে। এখন যদি বলেন মাইক্রোওয়েভের খাবার আমার ভালো লাগে না, সেটা সম্পূর্ণ স্বাদের ব্যাপার। অনেকেরই চুলার রান্না বেশি পছন্দ। কিন্তু নিরাপত্তার দিক থেকে বলতে গেলে একটি ভালো অবস্থায় থাকা ওভেন যদি সঠিকভাবে ব্যবহার করা হয় তাহলে মাইক্রোওয়েভ ওভেন নিরাপদ।